আজ বানিয়ে দেখাবো ফুলকো ফুলকো চারকোনা পরোটা রেসিপিটি। এই জন্য 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, দিয়ে দিলাম লবণ, চিনি আর রান্নার গুঁড়ার তেল। হাত দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন নর্মাল পানি দিয়ে একটি সফট ডো বানিয়ে নিব। ডোটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম 20 মিনিট পর। এখন ডোটাকে কিছু ময়দার সাথে খুব ভালো করে সেট করে নিচ্ছি। এখন লেচি কেটে নেব যতগুলো পরোটা তৈরি করব। একটা লেচি রেখে বাকিগুলোকে সাইড করে রেখে দিচ্ছি যাতে ড্রাই হয়ে না যায়। এখন রুটির মতো করে পাতলা করে প্রথমে বেলে নিব। বেলে নেওয়া হয়ে গেলে উপরে একটু তেল মাখিয়ে নেব, এরপর আটা ছিটিয়ে দিচ্ছি, এতে করে পরোটাটা অনেক ক্রিস্পি হয়। এখন চারকোনা পরোটার শেপে আমি ভাঁজ করে নিব। কিভাবে ভাঁজ করে নিচ্ছি আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। ভাঁজ করে নেওয়া হয়ে গেলে এখন পরোটাকে পাতলা করে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেলে একটি তাওয়া আমি গরম করে নিয়েছি। এখন এপাশ ওপাশ করে প্রথমে সেঁকে নেব, এরপর তেল দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো পরোটাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা ফুলকো হচ্ছে। সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।